আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকেই দেখছেন অবশ্যই একটি করে লাইক দিয়ে যাবেন। সবাই ফুল ভিডিও ওয়াচ করবেন। বাসার তৈরি খাবার অনেক মজার, কিন্তু মাঝে মধ্যে ডিনারটা বাইরে করলে কিন্তু মন্দ হয় না। তো আজকে আমাদের বাসায় অনেক মেহমান ছিল, তো আমরা এর জন্য বেরিয়ে গিয়েছি একটু বাইরে নাস্তা করব আর কি। এর আগে আমরা গ্রিল চিকেন খেয়েছিলাম একটা দোকান থেকে, তো সেই দোকান থেকে আজকে গ্রিল খাবো আর তন্দুর রুটি খাবো। তো এর জন্য আর কি আমরা ওই হোটেলে যাব, কিন্তু আমরা হচ্ছে মাজার ঘুরে আন্টি জান্নাত আর আমার মাকে দেখিয়ে দেন হচ্ছে দোকানে যাব। তো এই তো আমরা সামনের দিকে গিয়ে যাচ্ছি, জান্নাতপুরি এই দিকে প্রথম। তো ওদের ইচ্ছা হচ্ছে পুরোটা ঘুরে দেখবে এদিকে কি কি আছে, কেমন কি আমরা কোথায় কোথায় গিয়েছি। তো সামনে একটা দোকান পড়ে গিয়েছে, এই দোকানটাতে হচ্ছে আমি দইয়ের হাঁড়ির জন্য, দই বসানোর জন্য একটা হাঁড়ি খুঁজছিলাম। তো এখানে হাঁড়ি পেয়েছি, এগুলোতে হবে না, এগুলো হচ্ছে প্লেন শেড, এর জন্য হচ্ছে না। তো যাই হোক, এগুলো দেখে সামনের দিকে আমরা এগিয়ে যাচ্ছি। তো এই আর কি, তো সবজি দেখছিলাম কোনো কিছু লাগে কি না। তো এই তো আমরা মাজারের ভিতরে ঢুকে গিয়েছি, আমরা হচ্ছে সবাই মিলে ফুচকাও খাবো। তো জান্নাতপুরীকে নতুন একটা জিনিস খাওয়াবো, সেটা হচ্ছে ডিমের কেক, মানে ডিম মাঝখানে ডিম দেওয়া থাকে কেকের। তো এই কেকের হচ্ছে দোকানে সামনেই পেয়ে গেলাম, তো আমরা নিয়ে নিলাম দুটো। আমি একটা খেয়েছি, জান্নাতপুরি একটা খেয়েছি, আন্টি আর আম্মা খাবে না, তো তাদেরকে আর দেওয়া হয়নি। তো অনেক মজা ছিল, জান্নাত বুড়ির কাছে অনেক ভালো লেগেছে। এই কেকটা আমরা মাঝে মধ্যে বের হলে খেয়ে থাকি। তারপর আমরা চলে গেলাম হচ্ছে এই পাটের তৈরি আর সোনের তৈরি হচ্ছে জিনিসপত্রের দোকানে। তো এগুলো হচ্ছে মানে ফুল গাছের নিচে যে টব থাকে, টব ঢাকার জন্য আর কি দেওয়া হয়। তো এগুলো অনেক সুন্দর। এখানে হচ্ছে বিভিন্ন ধরনের বাস্কেটও পাওয়া যায়, ফলের ঝুড়ি, তারপর হচ্ছে পাপোশ থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। তো এর আগেও আপনাদের এই দোকানটা দেখিয়েছি, তো আমি এখান থেকে এর আগে অনেকগুলো জিনিস নিয়েছি। তো এই দোকানটাতে নতুন কিছু এসেছে কি না সেগুলো ঘুরে ঘুরে দেখছিলাম। তো হলুদ ঝুড়িটা আমার অনেক পছন্দ হয়ে গিয়েছে, তো এরপরে আমি একটা হলুদ ঝুড়ি আর কি নিব। তো এই তো লোকটার সাথে কথা বলছিলাম নতুন কিছু এসেছে কি না, ওনাকে আমি একটা পাপোশ অর্ডার দিয়েছি, তো সেটা আমি নিব। তো কথা বলে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, আমরা আর কি ফুচকা খাবো। তো জান্নাত বুড়িকে অনেক প্রশংসা করেছি এই বিখ্যাত ফুচকার দোকানের। তো জান্নাত বুড়ি খেয়ে দেখতে চেয়েছে, আন্টিদেরও হচ্ছে খাওয়াবো। তো আমরা এই তো ফুচকার দোকানে চলে গেলাম। আরাত বাবু তো এই ফুচকার দোকানে আসলে ফ্রি ফ্রি অনেক ফুচকা পেয়ে যায়, আর আমাদের তো এই মামার টক হচ্ছে অনেক মজা লাগে। তো যাই হোক, এখানে আমরা চলে এসেছি, এখন হচ্ছে বসে তারপর মানে ফুচকা খাবো। না এমনি এতগুলা শুধু দিলেন, একটাই খাবো। দে ওগুলা বানায় ফেলবো নি, শুধু শুধু নষ্ট করে লাভ নাই, এতগুলা লাগবো না তো। এই তো আমাদের ফুচকা চলে এসেছে, টকটা দেখলে তো জিভে জল চলে আসে একদমই। তো এখন আমরা খেয়ে নিব আর কি। আপনারা আমাদের সাথেই থাকেন। আমাদের এই ব্লগগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্টের মাধ্যমে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য। তো এই তো আমরা খাচ্ছি, অনেক মজাদার। আপনাদের যদি লোভ লেগে থাকে অবশ্যই চলে আসবেন এই দোকানে, উত্তরার আশেপাশে যারা আছেন। তো মাজারের সামনে এই দোকানটা, টক বেশি করে দিয়ে আমরা হচ্ছে ফুচকা আমি আর জান্নাত বুড়ি এক প্লেট খেয়ে নিচ্ছি অনেক মজা করে। শেষ হয় নাই। পুরোটা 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 দাও মুখে। ওয়াও,
তো আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা আর কি বেরিয়ে যাব। আরাত বাবু অনেক দুষ্টামি শুরু করে দিয়েছে। তারপর আমরা হচ্ছে খাওয়া শেষ করে মাঝারির ভিতরে ঢুকে গেলাম। তো মাজারটা আর কি ওদের ঘুরে দেখাবো। এই তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, আপনারা সাথেই থাকেন। মাঝার ঘুরে দেখা শেষ করে এই হোটেলে আমরা চলে এসেছি। এখানকার গ্রিলটা অনেক বেশি মজার। তো আমরা এখানে 3-4 জায়গায় ট্রাই করেছি, তার মধ্যে আমাদের কাছে এটা বেস্ট লেগেছে। তো এই তো আমরা এখন সবাই মিলে খাবো, আর আমার ভাইয়ের জন্য আর কি নিয়ে যাব। গ্রিল আর তন্দুর রুটি খেতে কিন্তু অনেক মজাই লাগে। তো এখানকার মেয়োনিজটা অনেক বেশি মজার। তো হচ্ছে আপনারা এইদিকে যারা থাকেন উত্তরার আশেপাশে, তো এটা হচ্ছে মাজারের হচ্ছে সামনেই। তো আপনারা এটা ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো আমাদের হচ্ছে নতুন যারা যারা ওদের খাওয়ালাম, তো ওরা হচ্ছে অনেক পছন্দ করেছে। আন্টি, আমার আম্মা, তো ওরা অনেক পছন্দ করেছে আর কি। তো যাই হোক, আমরা হচ্ছে এখানে 2টো মুরগি আর কি নিয়ে নিয়েছিলাম। তো কেটে কেটে আমাদের পিস করে দিয়ে দিচ্ছে প্লেটে প্লেটে। তো আমরা এখন খাবো আর কি। আমরা হচ্ছে সবাই মিলে বসে পড়েছি। এই ব্লগটি আমি এখানেই শেষ করছি। কাছে বা দূরে যে যেখান থেকে দেখছেন একটা লাইক করবেন, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জীবনে গল্প কথার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।